বাংলা চলচ্চিত্রের নায়ক শাকিব খান ও নায়িকা অপু বিশ্বাসের জীবন কাহিনী নিয়ে ছবি নির্মাণের ঘোষণা দিয়েছেন প্রযোজক খোরশেদ আলম খসরু। ছবির নাম দেওয়া হয়েছে অপুর সংসার। সোমবার বিকালে অপু বিশ্বাস একটি বেসরকারি টিভি চ্যানেলের সরাসরি সম্প্রচার অনুষ্ঠানে হাজির হয়ে শাকিব খানের সঙ্গে তার বিয়ে, সংসার ও বর্তমান অবস্থার কথা প্রকাশ করেন। এরপর তাদের জীবন কাহিনী নিয়ে ছবি তৈরির ঘোষণা দেন এই প্রযোজক। তাৎক্ষণিকভাবে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিতে ছবির নামও লেখান প্রযোজক। ছবিটি পরিচালনা করবেন শাহিন সুমন। প্রযোজক খোরশেদ আলম খসরু সংবাদ মাধ্যমকে বলেন, আমরা ধারণা করতাম যে শাকিব অপুর মধ্যে ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, কিন্তু তাদের সম্পর্ক এতদূর গড়াবে তা চিন্তা করতে পারিনি। বিষয়টি দুঃখজনক। খসরু বলেন, আমরা তাৎক্ষণিক ছবি নির্মাণের সিদ্ধান্ত নিলাম। শাহিন সুমন ছবিটি পরিচালনা করবেন। ছবিতে শাকিব খানের ভূমিকায় কে অভিনয় করবে এ বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি, তবে অপু বিশ্বাসকে তার নিজের ভূমিকায় অভিনয় করার অনুরোধ করা হবে। তিনি রাজি হলে তাকে নিয়ে কাজ করা হবে। খুব শীঘ্রই এ ছবির কাজ শুরু হবে। এর আগে সোমবার বিকালে বেসরকারি একটি টিভি চ্যানেলের সরাসরি সম্প্রচার অনুষ্ঠানে অপু জানান, 2016 সালে 27 সেপ্টেম্বর তার ছেলের জন্ম হয়। নাম রাখা হয়েছে আব্রাহাম খান জয়। এ নায়িকা বলেন, শাকিব যদি এই অনুষ্ঠান দেখে থাকে তবে ওর দায়িত্ব হবে দূর থেকে ওর ছেলেকে আদর করে দেওয়া। বাবা হয়ে আমার ছেলেকে যেন না ঠকায়। বাচ্চা নিয়ে আমাকে অনেক সংগ্রাম করতে হয়েছে। আমি দীর্ঘদিন আড়ালে ছিলাম। 5 মাস হয় ঢাকায় এসেছি। দীর্ঘ 9 মাস আমি কলকাতা, ব্যাংকক ও সিঙ্গাপুরে ছিলাম, বলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস আরও বলেন, আমাদের আশেপাশে তো অনেক লোকজন আছে, তারাও তো বাবা, তারাও তো তাদের সন্তানের আদর করে। আমি কি অন্যায় করেছি যার জন্য এত শাস্তি পেতে হলো? অনুষ্ঠানে কথা বলতে বলতে অঝরে কাঁদতে থাকেন অপু। কান্না ছাড়া কথাই বলতে পারছিলেন না তিনি। এক পর্যায়ে উপস্থাপিকার প্রশ্নের জবাবে অপু বলেন, শাকিবকে বিয়ে করতে ধর্ম পরিবর্তন করেছিলাম আমি। তখন উপস্থাপিকা প্রশ্ন করেন তখনকার নামের কথা। জবাবে অপু জানান, বিয়ের সময় ধর্ম পরিবর্তনের পর তার নাম রাখা হয়েছিল অপু ইসলাম খান। দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর সম্প্রতি ঢাকায় ফিরেন নায়িকা অপু বিশ্বাস। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।